আর আটা লাগানো নিবে? হ্যাঁ। কেন ভাবি? নিতেই মন চায়। নিতে মন চায়? হ্যাঁ। ওটাতে কি হবে? মাছ ধরবো। মাছ ধরবে? হ্যাঁ। কি মাছ? কি মাছ হবেই না। হবে না? না। কাতলা মাছ ধরবে? ওই। রুই মাছ? ওই। পুঁটি মাছ? ওই। মারবে করে। মারবা আমাকে? হ্যাঁ। এত রাগ? আমার শিব দিলে আমি রাগ করবো না। তোমার শক্তি আছে?